হ্যালো বন্ধুরা, আজ আমি মোরলা মাছের ভাপা চচ্চড়ি রান্না করে আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন। এখানে কড়াইতে তেল নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা চেরা, আদা, জিরা এবং রাঁধুনি বাটা আর গোটা মশলা নিয়ে নিচ্ছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু গোটা জিরা। এবার পরিমাণ মতন হলুদ, আধা চামচের মতন হলুদ, 1 চামচের মতন লবণ। এবার এটাকে সুন্দর করে মেখে নিতে হবে। যখন মশলাটাকে সুন্দর করে মেশানো হয়ে যাবে, তারপর এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিতে হবে। এই যে মোরলা মাছ, আমি এখানে মোরলা মাছ ও 3 কাটা মাছ, দুটো মাছই মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা মাছ দিয়ে করতে পারেন বা মিশিয়েও করতে পারেন। মাছগুলোকে সুন্দর করে মশলার সাথে একটা মাছের গায়ে যেন ভালোভাবে মশলাটা লাগে, কারণ মশলা যদি ভালোভাবে না লাগে তাহলে ভালো হবে না। মশলাগুলো যেন মাছের গায়ে সুন্দর করে মাখা হয়ে যায়, তারপর এর মধ্যে সবজিগুলো দিয়ে দিতে হবে। দেখুন আমি এখানে কী সবজি নিয়েছি। আমি এখানে আলু, বিনস, বেগুন আর একটু কোয়াশ খেতে খুব সুস্বাদু একটা সবজি, হয়তো সব জায়গায় পাওয়া যায় না, এটা শিলিগুড়ির দিকে খুব পাওয়া যায়। এটা দিয়ে এখন সুন্দর করে মেখে নিতে হবে। ভালো করে খুন্তি দিয়ে সবজিগুলোকে মশলার সাথে মিশিয়ে নিতে হবে, যেন প্রত্যেকটা সবজির গায়ে ভালোভাবে মশলাটা লাগে। মশলাটা যখন মেশানো হয়ে গেলে এর মধ্যে আপনারা চাইলে একটা কুচনো টমেটো দিয়ে দিতে পারেন। আমি প্রথমে ভুলে গিয়েছিলাম, তারপর যখন মনে পড়েছে তখন ভাবলাম না, একটা টমেটো তো দিতেই হয়। তো যাই হোক, আমি এখানে সবজিটাকে আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এই যে টমেটোটা কেটে এখন আমি সবজিতে দিয়ে দিচ্ছি, পাতলা পাতলা করে কেটে নিচ্ছি যেন সবজির সাথে মিশে যায়। এখন আমি এটাকে ঢেকে 10 থেকে 15 মিনিটের মতো একদম মিডিয়াম আঁচে কুক করব। এই দেখুন সবজি থেকে জল ছেড়ে দিয়েছে। এখন আমি আঁচটাকে মিডিয়াম থেকে লো করে নিতে হবে, যেন সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়। তাই আমি আবার ফ্লেম লো করে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে বাস রেডি আমার মোরলা মাছের চচ্চড়ি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটি কমেন্ট, লাইক এবং নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। বাই বাই। আর পাশে